আমি ফ্রিজ। জানেন কি, শুধু 24 ঘন্টা ফ্রিজে রাখলে কিছু খাবার হতে পারে নীরব বিষ। আমি রসুন। বেটে রাখা রসুন যাতে হতে পারে দীর্ঘমেয়াদী ক্যান্সার। ফ্রিজে থাকলে আমি দ্রুত নষ্ট হতে পারি, তাই আমায় শুকনো জায়গায় রাখো। আমি আদা। বেটে ফ্রিজে রাখা আদা সরাসরি ক্ষতি করতে পারে আপনার লিভার ও কিডনির। আমি পেঁয়াজ। কাটা পেঁয়াজ ফ্রিজে রাখলে দ্রুত ছত্রাক ছাড়ায়, যা খেলে হতে পারে মারাত্মক পেটের অসুখ। আমি মধু ফ্রিজে ঢুকলে আমার প্রাকৃতিক স্বাদ ও পুষ্টিগুণ হারায়, তা হয় পরে চট্ট গুণাগুণবিহীন একটি তরল শুধু, তাই আমাকে ফ্রিজে রেখো না।